হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। মানে অনেক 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 ভালোবাসি না আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আজকে করব 50টা সিজনিং চ্যালেঞ্জ। মানে 50টা একজনা করতে বলেছে, তাই 50টাই করতে হবে। 50টা আমার হয় না, কিন্তু আজকে ট্রাই করব, করতেই হবে, যেহেতু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি তো করতেই হবে। আর একটা বলতে গেলাম, তো আজকে সিজনিং করার কথা ছিল না, বাট সে আমাকে বলেছে, রিকোয়েস্ট করেছে, আরও অনেকেই সিজনিংয়ের কথাই বলে, তো ভাবলাম আজকে সিজনিং চ্যালেঞ্জটাই করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর সবাই কেমন আছো, তোমাদের ষষ্ঠী কেমন কাটলো, আর অবশ্যই যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ভিডিওটা শুরু করি। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো এখানে একটা কটন বাড আছে আর আমি একটা বাউনের খড় নিয়ে এসেছি। তো কটন বাডটা পরে দেখছি, আগে আমি বাউনের খড়টা ব্যবহার করি, ঠিক আছে? তো চলো, এটা একটু বেঁকে গেছে, কোনো ব্যাপার না, তো এই দেখো। তো চলো শুরু করা যাক, দেখি কেমন হয়। আর 50টা পারি কি না সেটাই আজকে দেখার। আর যেটা বলতে গেলাম, হ্যাঁ, আমি একটু গোনায় ভুল করে থাকি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? চলো, তো আমি চেষ্টা করবো গোনায়। এটা একটু ছোটো করে নিতে বেশি ভালো হবে। আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমরা তুমি দেখতে থাকো। আমি তো জানি আমার সিজনিং করলে খুব সমস্যা হয়, তাও 50টা করতেই হবে। চলে গেল। রংটা নিয়ে আসলাম, 4টে হয়েছে দাগ দিয়ে, আমি ওখানে খুব বলে দিই। তো এই দেখো, এই জায়গাটায় 1 2 3 4, 4টে দাগ দিয়ে দিয়েছি। হিমা চলে যাচ্ছে করে ওরা। দেখা যাচ্ছে না এখানটায়, 1টা 2টো 3টে 4টে 5টা, এই দেখো এবার ভালো দেখা যাবে। এবার এই 5টা ট্রাই করি। ছটা, ভালো একটা বুদ্ধি পেয়েছি, কিন্তু আমার কিছু মন থাকে না। দেখি তো কেমন বদমাইশ হয়েও হলো না। হাঁটো, কি হচ্ছে আজকে? সাতটা হলো, তো এবার দেখি।
তো দেখো এরপরে কটা করলাম, 1 2 3 4 5 6 7 8 9। বাবা 10টা তো হয়েছে, এখনো 40। ভাই দেখি কমেন্ট করলি আর পরের দিন এমন বলবে যে অল মানে এনি টাইম, ধরো সকালে একটা কাজ করছি, তারপরে সকাল দুপুর রাত এই মিলে একটা করতে হবে, ওটা বেশি ভালো হয়। পরে করবো। এখনই নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। মাছি রিল্যাক্স, এত তাড়াতাড়ি কি আছে, আস্তে আস্তে করবো, কিন্তু এত বড় হয়ে যাবে ওটাই ভালো লাগে না। তুমি যত দ্রুত সম্ভব, গেমিং নেই, একাকার হয়ে যাচ্ছে না, ছাড়ে যাবো। এখানে বইটা কমপ্লিট করবো তাহলে। কটা হলো বলো তো, তোমরা আন্দাজ করে বলো। উপরে যাবো কিন্তু ফুল গাছের গোড়ায় ঘাস হয়েছে, এবারে ঘাস দিয়ে বইটা করি। একটু রেস্ট তো পাচ্ছি। একটাই কমপ্লিট, গুনলে হয় না, আধা আধা করে গুন। তাই গুনে নি কটা হলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19টা আর একটা, তারপরে উপরে যাবো। এটা খতরনাক ছিল। বাহ 20টা কমপ্লিট হলো। কি বলবো, এই 20টায় আমার চোখ মুখ জল বের করে দিতে, মানে কানে আমার ঝাঁঝা ধরে গেছে। এখনো 30টা আছে,
30টা আর 5টা কবে এখানে মানে লিখতে সুবিধা হচ্ছে আর কি। ছাদে আর ভিডিওটা করবো না, এখন খুব বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবছি নিচেই করবো। মানে পরশু দিন জামাই ষষ্ঠী হলো, আমি একটা আলপনা দিয়েছিলাম, তোমরা দেখো আজকে এখানে নিচেছে দিয়েই হয়ে গেছে। এইটা করেছিলাম আর এই ঘরে দূরে এটা নষ্ট হয়ে গেছে পরশু দিন, মানে বুঝতে পারছো এটা করেছিলাম। তো এখন নিচেই করবো ভিডিওটা, তো চলো শুরু করা যাক। আমি এর আগে 21টা ভিডিও করেছিলাম, 20টা আর 21টা। তো চলো, একটা ঘাস হলো ভালো, চলো বাড়িতে ঘাস নিয়ে আসো। টিপ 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 করে বৃষ্টি পড়ছে, তো এখান থেকে ঘাসটা নেব। এখানে ঘাস আছে নেওয়ার মতো, দেখি এখানে পর্তুলিকা লাগিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এতে এগুলো নেওয়া যাবে, এটা এই ঘাসটা নেওয়া যাবে। একদমই ছোট, লিকলিক লিকলিক করছে। চলে এলাম ঘাস নিয়ে। চলো, কোনটা বাদাই, কোনটা রাখার জায়গাটা খুব রিক্স। এই দেখো, এই হলো লাটাক লাটাক পটাক পটাক এমন ভাব হয়েছে, ওর ফেলে দেখলো। তো চলো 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 শুরু করা যাক। হ্যাঁ, এই যে 21টা হয়েছিল, কোনটা একটু নিচে রাখি তাহলে পরে ভালো দেখা যাবে। দাও, ফোনটা রাখার জন্য উপযুক্ত জায়গায় পাচ্ছি না। এবার আমি আবার আজকে গ্লাসটা ভাব মারতে গিয়ে ভেঙে খুলে ফেলেছি, কেননা ওই গ্লাসটার জন্য আমার ক্যামেরায় সমস্যা হচ্ছিল। তো চলো শুরু করা যাক। 21টা হয়েছিল। ঘাসটা একদমই ভালো না, কাজই হচ্ছে না। ভালো কাজ হয়েছে। 23টা আমি বলিনি আমারটা। বেশ 24টা হলো। কোনো কাজ আছে না, কটন বারটা দিই। হ্যাঁ, এইরকম আছে সেই কটন বার, পুরোনো যুগের পুরোনো মানুষ চলে এসেছে। তো এবার এটা দিই। 24টা হয়েছিল, হ্যাঁ 24টা। যাবে সরি এটা মুখ ফসকে বেরিয়ে গেছে। তো এই কটন বারটাও একদম জঘন্য। আমাদের এই যেটা ছিল না সেটাই কাজে, তাছাড়া আমি আর কোনো কাজ দেখতেছি না। 24টা না, জানো আমি 25 নম্বর হ্যাচুটা যেই দিয়েছি আর সেই
আমার ভিডিও অফ হয়ে গেল, স্টোরেজ ফুল আবার এমনি হচ্ছে না। এবার হয়েছে 25টা, এখনো 25টা করা লাগবে। ছাব্বিশ, একটা বাড়িতে সাতাশ, হচ্ছে না হচ্ছে না। আঠাশটা, উনত্রিশটা, আমার মনে হচ্ছে বেড়ে যাবে 90। এবার এটা দিলে পরে 30টা হবে, তারপরে আবার খুবই খাওয়ার না ওই ব্যাপার। বাহ, 30টা হয়ে গেছে, আর 20খানা তো হয়ে যাবে, কিন্তু খুব কষ্ট হচ্ছে, কি আর করা যাবে, চ্যালেঞ্জ আপডেট করছি তো যত সমস্যা। ঠিক আছে, ফোন করি। 30টা, নিঃশ্বাস নিতে শুরু হয়ে গেছে সমস্যা। হচ্ছে না, ব্রেক ফেল করছে, একটু রিল্যাক্স হতে হবে, হবে না। এমনি স্টোরেজ ফুল, যতটা জায়গা হবে তুমি সেটাই ভাবছো। করেছিলাম 30টার পর আর একটাও হয়নি, তো আমি আবার চলে এসেছি ছাদে। তো তখন ছাদে এসেছিলাম, এখন একটুখানি মানে হালকা করে বৃষ্টি পড়ছিল, এখন আর পড়ছে না। তাই দেখো একটা কাগজ নিয়ে এসছে, এবারটা দেখি কি হয় না। একত্রিশটা হলো, বাবা কত কাহিনীর পর 31টা। হলো না,
এটা বের করলেই বন্ধ হয়ে যাচ্ছে, খাই নাকি? 33টা। চৌত্রিশ বের করবো না। 35 বেরই করবো না। 36 37 37 38 39 40 আর 10টা। 41 কাউন্টডাউন স্টার্ট। আর হবে না। 42 এটা কেমন হলো? 43 আর হবে না। হচ্ছে না, হলো না, হলো না। কাশি হচ্ছে। 43টা হওয়ার পর আর হচ্ছে না। এই দেখো আবার একটা ঘাস নিয়ে এসছে, এবার দেখি কি হয়। এখনো 7টা বাকি, মানে বুঝতে পারছো? এক কাগজে আমার কাজ কিন্তু অনেক হালকা করে দিয়েছে। ঘাসটা কি বাজে গ্যাস, ছি। এবারে মনে হয় 50টা কমপ্লিট করতে হবে না, হবে না, কিসের জন্য হবে না। আমি আবার কাগজ নিয়ে আসছি, তোমরা একটু অপেক্ষা করো, জাস্ট আসছি। দেখো কাগজ নিয়ে চলে এসেছি। 43টার পর আর একটাও হতে পারেনি আমার। লাস্ট ট্রাই। একসাথে 47টা হয়ে গেছে। 44, 45, 46, 47 আর নাকের মধ্যে অর্ধেক ঢুকে গেছে। আর 3টে। হ্যাঁ, এই কাগজটা ছোট হয়ে গেছে, আসছে না। 48টাতে হলো, আর 2টো বাকি আছে। এই দেখো একটা কাগজ বানিয়ে নিয়েছি, আর 2টো। হয়ে যা, তাড়াতাড়ি হয়ে যা, আমি পাচ্ছি। এবার বললেও হারাবো আমাকে। এই 2টো কি হবে না?
বুঝতে পারছি তো, সেই দিকে আমি পাগল হয়ে গেলাম। হচ্ছে না, ক্ষমা করতে দাও, দুটো পারবো না। কমপ্লিট 50টা সিজনিং চ্যালেঞ্জ কমপ্লিট। আমার অবস্থা খুব খারাপ বন্ধুরা, দয়া করে একটা লাইক, 10টা কমেন্ট, একটা শেয়ার, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। খুব প্লিজ করে দিও। আজকের ভিডিওটা করতে আমার খুব কষ্ট হয়েছে, করে দিও, হ্যাঁ প্লিজ করে দিও। নেক্সট টাইম কি কমেন্ট করো, সরি কী সব বলি ভুলে গেতে সব। নেক্সট টাইম কি ভিডিও করবো তার জন্য অবশ্যই সুন্দর কমেন্ট করে যেও। চলো আজকের মতো টাটা বন্ধুগণ, খুব হয়েছে, অনেক বড় হবে ভিডিওটা মনে হয়, আমি এখনও চেক করিনি কম মিনিট। তো চলো টাটা। আজকে খুব গাল খেতে হবে আমাকে, কেমন সিজনিং দেওয়ার পর আমার বুকে ব্যথা উঠে যায়, নাকের মধ্যে এরকম হয়। তো চলো।